আসসালামু আলাইকুম, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো। থাম্বনেল দেখি বুঝতে পারছেন নিশ্চয়ই আজ আপনাদের কোথায় নিয়ে যাব। হ্যাঁ, আজ নিয়ে যাচ্ছি আমাদের বার্মিংহামে অনুষ্ঠিত হয়ে গেল নৌকা বাইচ প্রতিযোগিতা। তো এখানে প্রতি বছরই হয়ে থাকে নৌকা বাইচের প্রতিযোগিতা, শুধু 2020-তে মেবি হয় নাই করোনার কারণে। এটা বার্মিংহাম এজবাস্টন রিজার্ভারে অনুষ্ঠিত হচ্ছে। তো লেকটা বেশ বড়, এক পাশে বিভিন্ন ধরনের স্টল, রাইড আর খাবার দাবারেরও স্টল আছে, কাপড় চোপড়েরও স্টল, তারপর সাংস্কৃতিক অনুষ্ঠানও হচ্ছে, আর অন্য পাশে কম্পিটিশন অনুষ্ঠিত হচ্ছে। তো আমরা প্রথমে ভাবলাম যে স্টলগুলো একটু ঘুরে দেখে যাই, তারপর ওই দিকে যাব আপনাদের নিয়ে। তো এখানে দেখতে পাচ্ছেন অনেক স্টল এসেছে, তো আমরাও ঘুরে ঘুরে একটু দেখলাম। তো আপনারা আসলে দেখতে থাকুন, আর যখন কিছু বলার হয় তো আমি আপনাদের সাথে জয়েন হব। আর এখন আপনারা উপভোগ করুন। লাগে ট্রায়াল ওকে, আমরা বেশ দিলাম যে হলুদ পাখি ফুল সাইডে প্রিপারেশন চলে। বেশ বড় লেক। আমরা এখন লেকের অপর পাশে যাচ্ছি, যে পাশটায় কম্পিটিশন অনুষ্ঠিত হচ্ছে। তো বিভিন্ন ক্যাটাগরিতে, তো সকাল থেকেই কম্পিটিশন চলছে আর বিভিন্ন ক্যাটাগরিতে। এখন সম্ভবত সেমিফাইনাল বা কোয়ার্টার ফাইনাল অনুষ্ঠিত হবে। তো আমরা কিছুটা খেলা অবশ্য দেখতে পেরেছি, আর শেষ পর্যন্ত অবশ্য থাকতে পারি নাই। যতক্ষণ ছিলাম আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা উপভোগ করতে থাকুন। আর দেখতে পাচ্ছেন প্রচুর লোক সমাগম হয়েছে, মানে ছেলে বুড়ো কেউ বাদ যায়নি, সবাই এসেছে এবং সবাই খুবই এনজয় করেছে। ছেলেদের বাচ্চাদের আনন্দ দেখে আসলে খুব ভালো লাগলো। আমরা নিজেরা দেশে থাকতেও এরকম দেখতে, মানে নৌকা বাইচ দেখিনি কোনো দিন। তো বিদেশে এসে দেশের একটা ঐতিহ্যবাহী খেলা দেখতে পেরে আসলেই খুব ভালো লাগছে, সবাই খুব এনজয় করছে। তো এখানে দেখতে পাচ্ছেন একটা অনুষ্ঠান, একটা কম্পিটিশনের একটা পার্ট। তো আপনারা দেখুন এখানে। এখন কোয়ার্টার ফাইনাল অনুষ্ঠিত হবে। তো সবাই দেখতে পাচ্ছেন যার যার নৌকায় উঠছেন। এখানে 4টা গ্রুপ। তো সবাই এখান থেকে কম্পিটিশনটা স্টার্ট হবে না, সবাই এখান থেকে নৌকায় উঠে লেকের অপর পাশে যাবেন, আর ওইখানে থেকে মানে কম্পিটিশনটা স্টার্ট হবে। তো আপনারা আসলে দেখতে থাকুন। এখন এলোমেলো সবাই যাচ্ছে ওইদিকে, ওইখান থেকে কম্পিটিশন স্টার্ট হবে। তো দেখতে থাকুন। প্রতিটা বোট
বোটটার পিছনে যে আছে প্রফেশনাল প্রফেশনাল লাগে হ্যাঁ এখন এই যে স্পিড বোটে দেখতে পাচ্ছেন একজন যাচ্ছে, উনি যে সবাইকে লাইন ধরে দাঁড় করাবেন, তারপর মানে খেলাটা স্টার্ট হবে, ওই পাশ থেকে এই পাশে আসবেন। আর এই যে পিলারগুলো দেখতে পাচ্ছেন, এই পিলার যে আগে ছুবে সেই বা যে আগে আসবে সেই ফার্স্ট হবে। তো দেখতে থাকি। আর এইদিকে দেখতে পাচ্ছেন সেকেন্ড গ্রুপ এখানে রেডি হচ্ছেন, ওরা আসলে ওনারা উঠবেন আর কি। কম্পিটিশন এখন স্টার্ট, দেখতে পাচ্ছেন সবাই প্রাণপণে নৌকা দাঁড়বে এদিকে আসছে। তো সম্ভবত 2 নাম্বার যে নৌকাটা ওরাই ফার্স্ট হয়েছে। খুব সুন্দর করে সবাই আসছে, আসলে খুব এনজয়েবল একটা খেলা। এই যে দেখেন 2 নাম্বার নৌকাটা ফার্স্ট হয়েছে। 2 নাম্বার নৌকা ফার্স্ট সুন্দর হয়েছে। এখন ওনারা নেমে যাবেন, আবার সেকেন্ড গ্রুপ উঠবে। তো আরেকটা খেলা আপনাদের সাথে শেয়ার করছি। আসলে খেলা তো সকাল থেকেই চলছে, আমি ভাবলাম 2টা কম্পিটিশন আপনাদের সাথে শেয়ার করি। আশা করছি বিরক্ত হবে না, এনজয় করবে। next round in the comment. আমরা এখন আবার লেকের ওই পাশটায় যাচ্ছি, যে পাশে বিভিন্ন ধরনের স্টল আর রাইডস এসেছে, আর সাংস্কৃতিক অনুষ্ঠানও ওই পাশটায় হচ্ছে। তো আমরা ওইখানে যেয়ে কিছু খাওয়া দাওয়া করব আর সাংস্কৃতিক অনুষ্ঠান কিছুক্ষণ উপভোগ করব। মেলায় আসলে অনেকের সাথে দেখা হয়, পরিচিত অনেকের সাথে দেখা হয়েছে, তো খুবই ভালো লেগেছে। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন, এখনও সাবস্ক্রাইব করেনি, তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও বাজিয়ে রাখবেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন, দোয়াতে স্মরণ করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আমি আর কথা বললাম না আর কি, তো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।
ওকে দেখি স্টল এটা কি চাই আর্মি Track two, brother. Track two. Track two. Yeah. My guy, track two, my brother. Jason, track two, G. Let's go. Hey, Jason. Big look earlier. So please, guys, generously donate whatever you can. They've got one of the stores there and they're walking around. Guys! So are you ready? Are you guys ready? Can you play the track, please? I need you, boo. I gotta see you, boo. I got a soul over the world tonight. Said I have soul over the world tonight. I need you, boo. I gotta see you, boo. Said I have soul over the world tonight. Said I have soul over the world tonight. Hey, mama, yes you are. Heart in the whole time. Yes you are. I'm so glad to be yours. You are the best.